আমাদের বাসাবাড়িতে ব্যবহার করা মেয়েদের জামা, পায়জামা, ওড়না এগুলো ছিঁড়া থাকলে বাসাবাড়িতে আমরা সেলাই মেশিন দিয়ে রিপু করে নিতে পারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাবো যে আপনাদের বাড়িতে থাকা বাটারফ্লাই অথবা সিঙ্গার, এটা কিন্তু সিঙ্গার মেশিন, তো বাটারফ্লাই অথবা সিঙ্গার মেশিন দিয়ে কিভাবে কাপড়ে ছিঁড়ে গেলে সেই ছিঁড়া জায়গাটা রিপু করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কাপড়টা কিন্তু অলরেডি ছিঁড়ে গেছে। তো এই কাপড়টা আমি এখন রিপু করে দেখাবো। এবং এটা কিন্তু একটা লাম্বি এবং একটু এল সিস্টেমের ছেঁড়া। এরপরে আছে গোল, কিছু কাপড় আছে গোল করে ফুটো হয়ে যায়। তো এটাও দেখাবো এবং গোল ফুটো হয়ে গেলে সেটাও আমি দেখাবো কিভাবে রিপু করবেন। তো আমাদের বাড়িতে কিন্তু আমাদের কাপড় চোপড় প্রায় কিছুর সাথে লেগে ছিঁড়ে যায়। তো বাড়িতে যদি মেশিন থাকে তাহলে আমরা নিজেরাই কিন্তু রিপু করে নিতে পারি, তাহলে ওই ছেঁড়া জায়গাটা আর দেখা যাবে না। তো রিপু করার জন্য কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে দুটি জিনিস ভালো করে লক্ষ্য রাখতে হবে। তা হচ্ছে এই যে এদিকে দেখেন, এই যে একটা অংশ রয়েছে, এটা এদিকে লক্ষ্য করে নেটটার দিকে, এটা কিন্তু আপ হয়ে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে। তো আমি যখন রিপু করব, মেশিন যখন চালাবো, তখন এটাকে কিন্তু আপ ডাউন করতে হবে। যখন আমি ডাউনে রাখবো তখন কিন্তু সামনের দিকে যাবে, যখন আমি আপ করব তখন পিছনের দিকে আসবে। তো আমি এটাকে আপ ডাউন করব মেশিন রানিং অবস্থায়, আর আমার এই হাতটাকে এই ভি আকারে ধরে যেই ছিঁড়া জায়গাটা রয়েছে সেখানে ধরে এইভাবে আমি দেখাচ্ছি, কাপড়টাকে এইভাবে ঢুকিয়ে নেব। আমি এইভাবে ঢুকিয়ে নেওয়ার পরে আমাকে এইভাবে ধরতে হবে, কাপড়টাকে এইভাবে ধরতে হবে। এইভাবে ধরার পরে হচ্ছে এইভাবে ধরতে হবে, ধরার পরে আমি মেশিন চালাবো আর আঙ্গুল দিয়ে আমি কাপড়টাকে সামনে পিছন করব, এবং এই যে আমার যে চাপটা রয়েছে এই চাপটা দিয়ে আমি আপ ডাউন করব মেশিন চালানোর সাথে সাথে। তো আমি প্রথমে বলে নিচ্ছি, এখন আমি সিলি করব, আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটা রিপু করে নিয়েছি, এই রিপুটা দেখা যাচ্ছে কত সুন্দর হয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা যদি কোনো কিছুর সাথে বেজে কাপড় ছিঁড়ে যায় তাহলে আপনারা এভাবেই রিপু করে নিতে পারবেন।